ওম নম ভগবতে রাম কৃষ্ণায় আজকের মনন এই পর্বে আমরা স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা থেকে স্বামী বিবেকানন্দ লেখা কবিতা পাঠ করছি আজকের পাঠ দ্বিতীয় পর্ব কবিতাটির নাম প্রবুদ্ধ ভারতের প্রতি জাগ আরও একবার মৃত্যু নহে এ যে নিদ্রা তব জাগরণে সঞ্চারিতে নবীন জীবন আরও উচ্চ লক্ষ্য ধ্যানতরে প্রদানিতে বিরাম পঙ্কজ আঁখি যুগে হে সত্য তোমার তরে হ্যার প্রতীক্ষায় আছে বিশ্বজন তব মৃত্যু নাহি কদাচন হ পুন অগ্রসর তব সেই ধীর পদক্ষেপে নাহি যাহে হরে শান্তি তার বেগে পৃথিপাশে স্থিত ধীনহীন ধুলিকণিকার শক্তিমান তবু স্থির আনন্দমগন মুক্ত বীর হে শুক্তি নাশন চিরাগ্রণী ব্যক্ত কর তব বজ্রবাণী লুপ্তসে জনমগৃহ যেথা বহু স্নেহসিক্ত হিয়া পালিলা শৈশবে হর্ষভরে নিরকিলা যৌবন উন্মেষ কিন্তু হ্যারো নিয়তি সে ধরে অমোঘ প্রভাব সৃষ্ট যাহা প্রকৃতি নিয়মে সবে ফিরে যেথা স্থান উদ্ভব কারণ লোভিবারে প্রাণশক্তি পুন। উরহ আবার তবে সেই তব জন্মস্থান হতে হিম স্তূপ অভ্রকটিহার আশিসবে জেঠায় সতত শক্তি দিবে করিয়া সঞ্চার নবনব নব অসাধ্য সাধনে জেঠাসুর নদী তবস্বর বাঁধিবে অমর গীতি গীতিসুরে দেবদারু ছায়া বিধানিবে নিত্য শান্তি জেঠা তবশিরে সর্বোপরি জিনি উমা শান্ত পুতা হিমগিরি সুতা। শক্তিরূপে প্রাণরূপে আর জননী যে সর্বভূতে স্থিতা কার্য যাহা সবি কার্য যার এক ব্রহ্ম করে প্রপঞ্চিত কৃপা যার সত্যের দুয়ার খুলি এক বহুতে দেখায় দিবে শক্তি সে জননী তোমা ক্লান্তিহীন স্বরূপ যাহার অসীম সে প্রেম পারাবার শিবে তোমা তাঁরা পরমর্ষি সবে যাহাদের কোন দেশ কোন কাল নারে শুধু আপনার বলিবারে এ জাতির জনৈত্রীগণ সত্যের মরম যারা সবে একই রূপ করি অনুভব নিঃসংকোচ প্রচারিল ভাবে ভালো মন্দ যেমন ভাষায় তুমি দাস তাহাদের তাই লভিয়াছ রহস্য সে মূল বস্তু এক ইথে নাহি ভুল হে প্রেম কহ সে তব শান্ত স্নিগ্ধবাণী মায়া সৃষ্টি যাহার স্পন্দনে লয় পায় স্তরে স্তরে ছায়া স্বপ্ন আর হ্যার সব শূন্যতে মিলায় অবশেষে সত্য নিরমল সে মহিমনি বিরাজে কেবল কহ আর বিশ্বজনে ওঠ জাগ স্বপ্ন নহে আর স্বপন রচনা শুধু ভবে কর্ম হেথা গাঁথে মালাজার নাহি সূত্র বৃন্ত মূলহীন ভালো মন্দ পুষ্প ভাবনার জন্ম লভে গর্ভে অসতের সত্যের মৃদুল শাসে ধায় আদিতে যে শূন্য ছিল তাই অভিহ দাঁড়াও নির্ভয়ে সত্যগ্রাহী সত্যের আশ্রয়ে মিশি সত্যে যাও এক হয়ে মিথ্যা কর্ম স্বপ্ন ঘুচে যাক কিংবা থাকে স্বপ্ন লীলা যদি হ্যারসে সত্য যার থাক স্বপ্ন নিষ্কাম সেবার আর থাক প্রেম নিরবধি ও শান্তি শি শা হি ওম তৎসামকৃষ্ণার্পনমস্ত